হাই গাইস, ওয়েলকাম টু আওয়ার পেজ। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের কাছে একটা মজার ভিডিও নিয়ে এসেছি, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে মুড়ি নিয়ে এখানে একটু সর্ষের তেল আর নুন ছিটিয়ে রেখেছি। তারপর একটা প্লেটে আমি এখানে সব কিছু কেটে রেখেছি, যা যা দরকার। কাটাটা বেশি করে ভালো হয়নি, বিকজ আমি নিজে কেটেছি, আমি পারি না। তো চেষ্টা করছি আজকে সব কিছু নিজে থেকে করবো বলে ভেবেছি, তাই মার হেল্প নিয়ে আমি নিজে থেকে করেছি। তো ইগনোর করো পেঁয়াজের কাটার সাইজটা প্লিজ। তো এখানে ছোলা কিছু ছিল ভেজানো, এটাকে সিদ্ধ করে ভালো করে রেখে দিয়েছি। তো এখন আমরা প্রিপেয়ার করবো মুড়ি মাখা। তো এটার জন্য আমরা কী কী নিয়েছি তো তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। তো বিকেল হলে কিছু না কিছু সবারই খেতে ইচ্ছে করে। তো তোমরা আজকে কে কী বানিয়ে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তারপর যেটা নিয়ে নিয়েছি এটা হলো মডার্ন চানাচুর। এটা ছাড়া মুড়ি মাখা আমার কাছে তো ইনকমপ্লিটই লাগে, বিকজ ত্রিপুরাতে যারাই থাকো তারা সবাই আশা করি জানে যে মডার্ন চানাচুরের টেস্টটা কীরকম। ওয়ান অফ দ্য বেস্ট, আমার কাছে তো বেস্ট। তো সব কটা যা যা দরকার সব ইনগ্রিডিয়েন্ট নিয়ে একসঙ্গে এখন মাখার পালা। তো সব কটা আমি আরও একবার করে দেখিয়ে দিচ্ছি কী কী আমি নিয়েছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তাছাড়াও আমি এখানে নিয়েছি, যেহেতু ভিডিওটাতে ভালো করে ফোকাস করা হয়নি, এখানে আমি একটা ম্যাগির মশলাও নিয়ে নিয়েছিলাম, বিকজ আমার কাছে মুড়ি মাখাতে একটু ম্যাগির মশলাটা দিলে একটু বেশি ভালো লাগে। তো এখন আমি একের পর এক সব কটা কিছু একসঙ্গে মিশিয়ে দেবো। তেল আর তোমার নুন অলরেডি আগে থেকে দিয়ে দিয়েছিলাম। তো এখন বাকি জিনিস কটা একের পর এক আমি দিয়ে দিচ্ছি। সব কটা দিয়ে দেওয়ার পর এখন বাকি জিনিসগুলোটা অ্যাড করে দেব। তারপর আমি এখানে যেটা অ্যাড করেছি, যেটা ক্যামেরাতে আমি ফোকাস করতে পারিনি, আমি অলরেডি বলেছি যে ম্যাগির মশলাটা আমি অ্যাড করেছি এক্সট্রা করে। আরেকটা ঝাল মিষ্টি একটা চাটনি আছে, এটাকে আমি অ্যাড করেছি। এটার জায়গায় তোমরা যদি চাও যে আচার অ্যাড করতে পারো, যে কোনো ধরনের মিষ্টি আচার বা ঝাল আচার, যার যেটা ভালো লাগে ওইটা তোমরা অ্যাড করতে পারো, খেতে আশা করি ভালোই লাগবে। তো দেখতে পাচ্ছ এখন ঝাল মিষ্টি চাটনি যেটা আছে এটাকে আমি দিয়ে দিয়েছি। তো এখন হলো সব থেকে ডেঞ্জারাস কাজ, যেটা হলো এটাকে মাখতে হবে। তো মাখাটা আমার কাছে একটু কঠিন কেন লাগে বলছি, মাখার পর বিকজ এখানে অনেক মরিচ থাকে, তার জন্য লঙ্কা থাকে, যার জন্য হাতে প্রচণ্ড জ্বালা হয়ে থাকে। বাট এটাকে যদি আমরা অন্য কিছু দিয়েও মাখি, এটা সেই টেস্টটা আসবে না। তো বিকজ না, আমি মুড়ি মাখি এটাকে হাত দিয়ে ভালো করে মাখলে আমি মনে করে থাকি সেই একটা টেস্ট পাওয়া যাবে। তো আমার মুড়ি মাখা রেডি হয়ে গেছে। তো তোমরাও আশা করি এটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, তোমাদের কাছে কীরকম লাগবে। আশা করি তোমাদের কাছে এটা একটু ভালো লাগবে। তো খুব অল্প সময়ের মধ্যে বাড়িতে এটা তোমরা বানিয়ে টেস্ট করতে পারো, বিকেলের দিকে খেতে পারো সবাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসি খুব শীঘ্রই। গুড বাই গাইস।